সবাইকে ওয়েলকাম জানাচ্ছি কবিতার কিচেন এইচডিতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন এপিসোডে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আজকের রেসিপিটি। দেখতে পাচ্ছেন আমি এখানে বার্গার নিয়েছি। আজকে আমি বাচ্চাদের বার্গার রেসিপিটা শেয়ার করব। ঝটপট কিভাবে আমরা বার্গার রেসিপিটা বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারি বা বাচ্চারা যখন বাহানা করে তখন দিতে পারি। তো বার্গারের জন্য আমার কি কি উপকরণ লাগছে সেটা একটু দেখিয়ে নিই। বার্গারের জন্য এখানে আমি এটা এই যে শসা নিয়েছি, ভালো করে কুচি করে কুচু কুচু করে কেটে নিয়েছি। আর হচ্ছে যে এখানে আমি কিছু মরিচ নিয়েছি, কাঁচা মরিচ দেখতেই পাচ্ছেন। আর ক্যাপসিকাম নিয়েছি, লালটা নিয়েছি আবার সবুজটা নিয়েছি। আর এখানে আছে চিজ, টমেটো, আর কিছু হচ্ছে ধনে পাতা, পেঁয়াজ, আর হচ্ছে টমেটো। তো এইগুলাই লাগছে। আর লাগছে চিকেন। আমি চিকেনটা সুন্দর করে যে ভেজে নিয়েছি, অনেক মচমচ করে ভেজে নিতে হবে। তো অনেক সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখানে আমি 3 পিস চিকেন নিয়েছি, যেহেতু আমি 3টা বার্গার করব এই জন্য আমি 3 পিস নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। তো এখন হচ্ছে আমি ডেকোরেশন করব, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। তো দেখতে পাচ্ছেন কত সহজে কত সুন্দরভাবে ডেকোরেশনটা করতেছি। আশা করি আপনাদের রেসিপিটা অনেক পছন্দ হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আরও অনেক সবজি অ্যাড করতে পারেন। তো আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। এখানে বাচ্চাদের জন্য আমি একটা করেছি, শুধু সস আর হচ্ছে চিকেনটা দিয়েছি। আর এটা একটু বড় বাচ্চারা খেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডেকোরেশনটা করেছি।
দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু অসম্ভব মজা ছিল রেসিপিটা। তো আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা ভিজিট করবেন আর পাশে থাকবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।